নাহলে হয়তো এখনো বের হইতাম না, আরো লেট হতো। ওরে পানি সাগর হয়ে গেছে এদিকে। আসসালামু আলাইকুম, ইসমি শাকিল হাওলাদার, ইউ আর ওয়াচিং বি2বি রাইড। গতকাল রাত্রে বড় ঝড় এবং সাথে বৃষ্টি হয়েছে, যার ফলে আজকে রাস্তায় অনেক পরিমাণ পানি জমে গেছে। রাস্তা এখন পিছলা হবে, একটু কাজের জন্য বের হলাম। এই রাস্তা শেওলা পড়ে গেছে এক রাতেই। সে রাস্তা এখন গ্রিপ কম পাবে চাক্কায়। এই হাঁসের রাজা হাঁস, আসলে তারা মানুষ আসলে খেপে। আচ্ছা, রাস্তায় এসে ব্যাক করছি। ও আজকে অনেক পানি উঠছে, ভালো পানি। কালকে রাত্রে দেখলাম অনেক মানুষ কৃষি জমির উপরে মাছ ধরছে, হয়তো ভিডিও ফুটেজটা আমি অ্যাড করে দেব। চাষা জমির মধ্যে যখন পানি উঠে তখন গ্রামের লোকাল পাবলিক তারা মাছ ধরার উদ্দেশ্যে বর্ষা হাতে নেমে যায় কৃষি জমিতে। এখন বাজে 12টা 25, এখন পর্যন্ত নাস্তা করিনি, নাস্তা এখন করব। মার্কেটে, শিবপুর মার্কেটে যাব, দেখি কি পাই। হয়তো নাস্তা নাও পেতে পারি, সিঙ্গারা দিয়ে কাম চালিয়ে নেব। আজকে লেট হয়ে গেছে ঘুমের থেকে উঠতে, কারণ মা গেছে নানি বাড়ি, আমি ঘুমিয়েছিলাম। আর আজকে এত সুন্দর আবহাওয়া পেয়ে আমি এত সুন্দর একটা ঘুম দিলাম। মাঝখান দিয়ে একবার 7টা বাজে ঘুম ভাঙছে, বাট তখন চোখটা মৃদু মৃদু করলো, আবার শুয়ে পড়লাম। শুয়ে যখন আবার ঘুমের থেকে উঠি তখনই দেখি 11টা 25 বাজে। পানি অলরেডি নেমে গেছে, তারপরে এখন অনেক পানি আছে। এত পানি, আরও বেশি পানি ছিল রাত্রে। আমি যখন বাইরে নামছিলাম অনেক পানি ছিল। হ্যাঁ, যা বলছিলাম, সিঙ্গারা আছে, সিঙ্গারা, দুটো সিঙ্গারাই খাই, কিছু করার নাই, সব বিদেশ। এখন একটু নানি বাড়ি যাবো, নানি বাড়ি, মায়া নানি বাড়িতেই আছে। ঘরে চার্জার থুয়ে গেছে, চার্জার দিয়ে আসার জন্যই এখন বের হয়েছি, নাহলে হয়তো এখনো বের হইতাম না, আরো লেট হতো। ওরে পানি সাগর হয়ে গেছে এদিকে। এদিকে বৃষ্টির সময় কিছু জায়গা আছে যেসব জায়গায় আপনার পানি হয়, পানি জমে থাকে। আমার গাড়ি একটা সার্ভিস দেওয়া লাগে খুব শীঘ্রই, গাড়ি পিছের চাক্কা একটু নড়বড়ে করতেছে। এটা আমি এখনো সমস্যার সমাধান পাচ্ছি না। পিছের চাক্কাটা যখনই আমি গিয়ার চেঞ্জ করি তখনই একটা বাউলি মারে। এই বাউলিটা কেন বা কি জন্য মারে এটা এখনো বুঝতে উঠতে পারছি না। সার্ভিস দিলে অথবা সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া লাগবে, দেখি খুব শীঘ্রই নিয়ে যাব। এসব কাম দেরি করলে হয়তো বড়সড় ক্ষতি হয়ে যাবে। ও আজকে তো বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার মানে আজকে এদিকে হাট, ভালো একটা সময় এসে গেছে এদিকে আমাদের কালীগঞ্জ বাজারে। কালীগঞ্জ বাজারে এখানে প্রতি বৃহস্পতিবার হাট হয়। যদিও বৃষ্টির কারণে হাট তেমন একটা জমজমাট হয় না, কিন্তু তারপরেও মানুষজনের আনাগোনা এখনো ওরকমই আছে যেরকম ছিল। নানিবাড়ির রাস্তায় ঢুকলাম, এদিকে রাস্তায় পানি থাকে না। নানিবাড়ি এদিকে দুই পাশে নামা, তো এই কারণে রাস্তায় কোনো পানি উঠে না, কিন্তু আমাদের ওদিকে রাস্তায় পানি উঠে যায়। যদিও রাস্তাটা এখনো কমপ্লিট ঢালাই দেয়নি। ইট রাস্তা হলো, ইট রাস্তার বয়স অনেক। দিক রাস্তায় নিয়মিত গাড়ি চলে, এই কারণে রাস্তা পিছল হয়নি। তারপরও আমাদের বাড়ির রাস্তা কিন্তু পিছল হয়ে গেছে, কারণ আমাদের বাড়ির রাস্তায় নিয়মিত গাড়ি চলে বলতে আমার গাড়িটাই চলে। এই আর মানুষজন হাঁটে, ওইসব রাস্তায় শ্যাওলা জমে যায়। এইসব রাস্তায় যেহেতু নিয়মিত গাড়ি চলে আর মানুষজন তো রেগুলার হাঁটেই, এই কারণে এই রাস্তায় তেমন একটা শ্যাওলা পড়েনি। দিবেন সবাই ঘুম থেকে উঠে একটা রাইড দিবেন, সকাল হোক বা দুপুরে হোক, যখনই উঠেন একটা রাইড দিবেন, দেখবেন মন প্রাণ সব শান্তি হয়ে গেছে আমার মতো। পিছলা সবচেয়ে বেশি পিছলা তো এই জায়গায়। এই জায়গায় গাড়ি ব্রেক দল টাস করে পড়ে যাবো। মাছ আরে খাইছি। আবার বাইরে ঝামেলা।
5 মিনিট পর পর ভালো মাছ ওঠে। ওইটা জাল আসলে ছোট ছোট মাছ ধরার জন্য। আমার মামু, ছোট মামু, সাথে নানা, মেজো মামু আর বড় মামু আসবে খুব শীঘ্রই। বড় মামু ডাকা আছে। মাছ একটা জাল এতটুকু পেয়েছি। এখানে একটা জাল ছিল, জালে নাকি গতকাল রাতে নানা বোয়াল মাছ পেয়েছে।